सरस्वती महाभागे विद्ये कमल लोचनी विद्यारूपे विशालाक्षी विद्यां देहि नमस्तुते जय जय देवी चराचर सारे उच जुग सुभित मुक्त हार पीना पुस्तक रंजित हस्ते भगवती भारती देवी नमस्ते। कि बंधुरा मन पड़े मंत्रटा छोटे बल्ले सरस्वती पूजो पुष्पाजलि देवार समय बोलता बर्तमान एखो अने भूले थकबें आर अने मने पड़े गल से छोट बलार कथा तई तो आज हमें देखो ग्राम्य बांगलार ये सरस्वती पुजो। तो नमस्कार बंधुरा बंगबंधु चैनल तरफ थे अपन के जाना सरस्वती पुजो अनेक अनेक शुभे। तो बंधुरा अपना एन जो प्रोहित मशाई के देखें घटे जल आनते इन एन माँ सरस्वती घट स्थापन कर एरपर शुरू हो पूजा अर्चना चंदन गंधपुष्प बिल्वपत्र आम्रमुकुलं पुष्पांजलि सरस्वती देवी। शास्त्रीय विधान अनुसारे श्री पंचमी दिन सकाले सरस्वती पुजो शुरू है। सरस्वती पुजो साधारण पूजा नियम अनुसार ही है तब यह पुजो कैकटी विशेष उपचार व सामग्री प्रयोजन है यथा अभ्र आबिर आमेर मुकुल दोआत कलम और जबर शीष पूजोर जन्य बासंती रंगे गाँदा फुलों प्रयोजन है। लोकाचार अनुसारे छात्र छात्रीरा पूजार पूर्वे फूल बक्षण करे ना पूजार दिन किछु लेखाओ निषिद्ध यथाविहित पूजार पर लक्ष्मीनारायण दोआत कलम पुस्तक और वाद्यजंत्रे पूजा करार प्रथा प्रचलित आछे। एई दिन छोटोदेर हाथे खड़ी दिए पाठ जवन शुरू है पूजोर समय पुष्पाजलि देवार कथाटीओ अत्यंत जनप्रिय विभिन्न शिक्षा प्रतिष्ठान छात्र छात्री दल बेधे अंजलि दीते देखा जाए सेई रकम आमादेर छोटोबेलार शिक्षा प्रतिष्ठान स्कूले आमरा पुष्पाजलि दितम से जगह आपनादेरके आज के निये जाब। बर्तमान दीर्घ एत बछर पर केमन हच्छे आमादेर सेई पुरानो स्मृति जड़िए थाका शिक्षा प्रतिष्ठान सरस्वती। तो बंधुरा आमरा एखन भवानीपुर शम्भुनाथ उच्च विद्यालय एसे उपस्थित होयेछि। एटाई आमादेर पुरातन स्कूल एखानेई आमरा छोटो थेके पढ़ाशोना करे बड़ो होयेछि। तो बंधुरा आमरा एखन जेने नेब सरस्वती पुजो कखन थेके शुरू होयेछे। सरस्वती बैदिक देवी हलेओ सरस्वती पुजो बर्तमान रूपटि आधुनिककालेई प्रचलित होयेछे। तबे प्राचीनकाले तान्त्रिक साधकेरा सरस्वती देवी बा बागेश्वरी पूजा करतेन बले जाना जाय। ऊनविंश शताब्दीते पाठशाले प्रति मासे शुक्ला पंचमी तिथिते दोआ चौकिर ओपरे ताल पाता ताड़ी ओ दोआत कलम रेखे पूजा करार प्रथा छिल। श्री पंचमी तिथिते छात्रेरा बाड़ीते बांगला बा संस्कृत ग्रंथ स्लेट दोआत ओ कलमे सरस्वती पूजा करत। ग्रामाञ्चले एई प्रथा विंश शताब्दीतेओ प्रचलित छिल तबे मने करा हय आधुनिक शिक्षा प्रतिष्ठानेओ सरस्वती पूजार प्रचलन हय विंश शताब्दीर प्रथमार्धे। এই বছরে পূজো মণ্ডপটি গ্রাম্য বাংলার থিমে সাজানো হয়েছে তাই খুবই সুন্দরও লাগছে দেখতে। এরপর আমরা স্কুলের যে স্যাররা রয়েছে তাদের সঙ্গে পূজো সম্বন্ধে কিছু কথা জেনে নেব। সকালে প্রজাতন্ত্র দিবস আমাদের আগে থেকে মেন্টালি প্রিপারেশন ছিল যে প্রজাতন্ত্র দিবস হবে এবং সেইভাবে আমাদের উদযাপন করা হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা তো জানতাম যে সরস্বতী প্রজাতন্ত্র দিবস এবছর একদিনই পড়েছে এবং সবথেকে উদ্যোগ হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে। স্টুডেন্টরা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা পারতাম। ভবানীপুর শম্ভুনাথ উচ্চ বিদ্যালয়ের আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের সবথেকে মেন কর্মী হচ্ছে অমিত চ্যাটার্জি এবং দেবাশীষ আচার্য। এদের উদ্যোগে আমাদের যে ছবিটা আঁকা হয়েছে বা অঙ্কন করা হয়েছে সেটা খুবই আমাদের প্রশংসা করি। স্টুডেন্টরা এদের একদম অসম্পূর্ণ
সবারই উদ্যোগে কিন্তু আমাদের একদম এরা যে অক্লা এই বিশ্বজিৎ তো গোটাটাই রংতনু ব্যানার্জি ও থিমটা ভেবেছে এবং পুরো আমরা একটা গ্রামীণ মানে পল্লী বাংলার থিম আনার চেষ্টা করেছি গোটা পুরো স্কুলটার ভেতরে তার জন্য একদম জন্ম লগ্ন থেকেই মানে সরস্বতী পুজো তো বিদ্যালয়ের সাথে একদম অঙ্গাঙ্গীভাবে জড়িত একটা বিশেষ অংশ আর কি বিদ্যালয়ের তো প্রথম থেকে হয়ে আসছে এইবার আমরা এই বছরে চেয়েছিলাম যে গতানুগতিক যেভাবে পুজোটা হয় আর কি অন্যান্য বছর তার থেকে একটু অন্যভাবে করা এবং এইটা মানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহশিক্ষক শিক্ষিকা যারা আছে বিদ্যালয়ের শিক্ষাকর্মী প্রত্যেকে বিশেষ করে শান্তনুদা আমাদের সন্তুদা কাজল স্যার প্রত্যেকের মানে আমরা শুধু করেছি শুধু এইটুকুই আর কি কিন্তু প্রত্যেকের সাহায্য যদি আমরা না পেতাম মানে মানসিকভাবে একটা দিক আর কি বলেই আমরা কিন্তু এই পুরো বিষয়টাকে ফুটিয়ে তুলতে পেরেছি আর কি বন্ধুরা এই সরস্বতী পুজোর গুরুত্ব আমাদের কাছে কতখানি আমরা বাঙালিরা বিশেষত এই সরস্বতী পুজো নিয়ে খুব আনন্দেই থাকি এ কারণ এই সরস্বতী পুজোর পরেই শুরু হয় বসন্তকাল বসন্তের আগমনে ফুটে ওঠে প্রকৃতির প্রতিটি কণা এমনকি পশু পাখিরও আনন্দে ভরে ওঠে প্রতিদিন নতুন উদ্যমে সূর্যোদয় হয় এবং নতুন চেতনা দিয়ে পরদিন আবার আসার আশ্বাস দিয়ে চলে যায় যদিও এই পুরো মাঘ মাস উৎসাহজনক কিন্তু বসন্ত পঞ্চমী এই উৎসব ভারতীয়দের কাছে নানাভাবে প্রভাবিত করে প্রাচীনকাল থেকে এটি জ্ঞান ও শিল্পের দেবী সরস্বতী জন্মদিন হিসেবে বিবেচিত হয় যে শিক্ষাবিদরা ভারত এবং ভারতীয়তাকে ভালোবাসেন তারা এই দিনে মা শারদাকে পুজো করেন এবং আরও জ্ঞানী হওয়ার জন্য তার কাছে প্রার্থনা করেন কবি হোক বা লেখক গায়ক হোক বা যন্ত্রশিল্পী নাট্যকার বা নৃত্যশিল্পী প্রত্যেকেই তাদের যন্ত্রের আরাধনা এবং মা সরস্বতী পুজোর দিন শুরু করে দেখতে দেখতে সময় অনেকটাই পেরিয়ে গেল তাই এরপর আমরা স্কুল থেকে বেরিয়ে চললাম এরপরই আমরা গ্রাম্য বাংলার যে সরস্বতী পুজোগুলো হয় খুবই অল্প পয়সার বিনিময়ে ছোট ছোট বাচ্চা ছেলেরা সরস্বতী পুজোগুলো করে সেগুলি আপনাদের সাথে এখন তুলে ধরব আমাদের বাংলার এই ছোট ছোট গ্রামগুলির সঙ্গে আমরা সকলেই পড়েছি গ্রামের আলোতে আমরা দুচোখ মিলেছি বুক ভরে নিয়েছি দূষণমুক্ত বাতাস মাঠের চাষের শস্যকণা বাগানের ফলমূল মিটিছে ক্ষুধার চাহিদা আর দেহের পুষ্টি এখানকার মাঠঘাট গাছগাছালি জীবজন্তু নদীনালা পুকুর ও মানুষজনের সঙ্গে ঘটেছে হৃদয়ের গভীর চোখ চারিদিকে আম জাম নারকেল কাঁঠাল সুপারি বনবীথি এ যেন অবহমান গ্রাম বাংলার একটি ছায়া ঢাকা শান্তির নেই তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও অন্য কোনো এক সুন্দর জায়গায় ততক্ষণ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন